ও আসমানের মালিক, ও জমিনের মালিক, বিশাল মরুভূমির মালিক, বিশাল পাহাড়ের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুনের মালিক। আয় আল্লাহ, তোমার আকাশ, তোমার বাতাস, তোমার চন্দ্র সূর্য, তোমার পাহাড় পর্বত আরশের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট্ট রে মালিক। আয় আল্লাহ, ছোট দুটো হাত পেতে বুক ভরা আশা নিয়া তোমার শাহী দরবারে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত তুললাম। আয় আল্লাহ, তুমি আমাদের হাতটা কবুল